বেরিয়ে গেছিলো, ঠিক আছে, আমি খাঁচাটা খুলে দিয়েছি যেহেতু জোড়া আছে। দেখো পাখিটা, আয় আয়, চলে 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 আয়, আয় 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 আয়। ও খাঁচাটা খুলে দাও, খুলে দাও, ঢুকে যাবে। খাঁচাটা খুলে দাও আস্তে করে, এই খাঁচাটা খুলে দাও, ধরো ধরো ধরো, কামড়াবে কিন্তু খুব জোরে মা। আরে ওরম ভাবে করলে হবে না, তোর বাবা তোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ফটো তোলা নিয়ে ব্যস্ত।